তাড়াতাড়ি যেতে হবে। এটা আবার কি দেখি তো? এটা কিসের ট্যাবলেট? পরে দেখি তো। এটা হলো জাদুর ট্যাবলেট। এটা খাওয়ার পর যা শরীরে হাত রাখবে সেই দূর হয়ে যাবে। বাচ্চারা আজকে কি ম্যাজিক্যাল জিনিস নিয়ে এসেছো? হ্যাঁ স্যার, এই যে ম্যাজিক্যাল খাওয়ার জিনিস। জনি, তোমার ম্যাজিক্যাল কি পাওয়ার দেখাও তো। স্যার, এটা খাওয়ার পর যে কোনো রূপ নিতে পারবো আমি। আমার মতো হতে পারবে। দেখেন স্যার। রনি, এবার তোমার ম্যাজিক্যাল পাওয়ারটা দেখাও। স্যার, আমার এই ম্যাজিক্যাল এটা খাওয়ার পর যেটা রূপে আমি হাত রাখবো সেটা আগুন ধরে যাবে। হ্যাঁ, এটা আবার কি বল? এটা কি সত্যি হবে? স্যার, এই ম্যাজিক্যাল ট্যাবলেটটি খাওয়ার পর যার শরীরে হাত রাখবো সেই দূর হয়ে যাবে। মিথ্যা বলতেছে। দাঁড়াও, দেখাচ্ছি মজা। তুমি যদি শয়তানকে ভালোবাসো তাহলে কিছুই করতে হবে না। যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্টে আমার জন্য এই ইমোজিটা দিয়ে যাবে।